হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইংলিশ টিচিং সার্কেল থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে লেসনে আমরা নবম শ্রেণীর চ্যাপ্টার 2 নেচার্স টেপস্ট্রি থেকে এ পোয়েম অন দ্য গ্রাসহপার অ্যান্ড ক্রিকেট written by John Keats. First, we will know about John Keats. John Keats, 1795, 1821. জন কিটস 1795 সালে জন্মগ্রহণ করেছিলেন। 1821 সালে মৃত্যুবরণ করেছিলেন। was a celebrated English romantic poet. তিনি ছিলেন একজন বিখ্যাত ইংরেজ রোমান্টিক কবি। known for his poetry and tragic life. মর্মান্তিক জীবন তার কবিতার জন্য তিনি সুপরিচিত। his poems তার কবিতাগুলো আর renowned বিখ্যাত for their sensual imaginary কল্পনার অনুভূতির জন্য and exploration of beauty and mortality, সৌন্দর্য এবং মরণশীল অনশনের জন্য, কাল্পনিক অনুভূতির জন্য তার কবিতাগুলো বিখ্যাত। ডিউ টু টিউবারকুলোসিস, টিউবারকুলোসিস অর্থ হচ্ছে যক্ষা রোগ, এটা একটা রোগের নাম। তাহলে যক্ষা রোগের কারণে দি সেলিব্রেটেড পয়েট, এই বিখ্যাত কবি, ডায়েট মারা গিয়েছিল অ্যাট দ্য এজ অফ 25, 25 বছর বয়সে মারা গিয়েছিলেন এই বিখ্যাত কবি। হিজ আনটাইমলি ডেথ, তার অকাল মৃত্যু, রোগ কেটে নিয়েছিল লিটারেচার অফ এ গিফটেড পয়েট, সাহিত্যের এক প্রতিভাবান কবি জীবন কেড়ে নেওয়া হয়েছিল। হোজ ওয়ার্ক, যার কাজ, কন্টিনিউস ক্যাপটিভেট রিডার্স ওয়ার্ল্ড ওয়াইড, বিশ্বব্যাপী পাঠকদেরকে বিমোহিত করে চলছে। এখন আমরা কবিতাটি পড়ব। অন দ্য গ্রাসহপার অ্যান্ড ক্রিকেট, এখানে গ্রাসহপার অর্থ হচ্ছে ঘাস ফড়িং এবং ক্রিকেট অর্থ হচ্ছে ঝিঝি পোকা। ক্রিকেট অর্থ এখানে খেলা বোঝাচ্ছে না, এখানে ক্রিকেট অর্থ হচ্ছে ঝিঝি পোকা। জন কিটস তিনি লিখেছেন, এই কবিতাটি লিখেছেন প্রকৃতি নিয়ে, কারণ তিনি প্রকৃতিকে খুব ভালোবাসতেন। তিনি একজন রোমান্টিক কবি। দ্য পোয়েট্রি অফ আর্ট, প্রকৃতির কবিতা, ইজ নেভার ডেড, কখনো মৃত্যুবরণ করে না। হোয়েন অল দ্য বার্ডস আর ফেন্ট, যখন সমস্ত পাখিরা দুর্বল হয়ে পড়ে। উইথ দ্য হট সান, সূর্যের প্রখর তাপে। অ্যান্ড হাইড ইন কুলিং ট্রিজ, এবং আশ্রয় নেয় গাছের শীতল ছায়া। এ ভয়েস উইল রান, একটি আওয়াজ ভেসে ওঠে। ফ্রম হিচ টু হিচ, হিচ এখানে ডিটা সাইলেন্ট থাকবে। ফ্রম হিচ টু হিচ অর্থ হচ্ছে এক যুগ থেকে অন্য যুগে। অ্যাবাউট দ্য নিউ মন মিট, নতুন কাটা তৃণভূমির, নতুন কাটা তৃণভূমি হতে এক যুগ থেকে অন্য যুগে একটি আওয়াজ ভেসে ওঠে। দিস ইজ দ্য গ্রাসহপার্স, এটা হলো ঘাস ফড়িংয়ের স্বর। হি টেক্স দ্য লিড, সেই এগিয়ে আসে। ইন সামার লাক্সারি, গ্রীষ্মকালকে সুন্দর আর বিলাসবহুল করে তুলতে সে কখনো থেমে যায় না।
আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পারতেছ। উইথ হিজ ডিলাইটস, তার আনন্দের সাথে। ফর, কারণ। হোয়েন, যখন। ট্রাইড, ক্লান্ত হয়ে পড়ে। আউট উইথ ফান, তার আনন্দের সাথে আনন্দ করতে করতে যখন তিনি ক্লান্ত হয়ে পড়ে। হি রেস্ট, সে বিশ্রাম নেয়। অ্যাট ইচ, আরামে। বিনেথ, নিচে। সাম প্লিজেন্ট উইডস, কিছু মনোরম আগাছার নিচে আরামে সে বিশ্রাম নেয়। দ্য পোয়েট্রি অফ আর্ট, পৃথিবীর কবিতা। ইজ সিজিং নেভার, কখনো শেষ হয়ে যায় না। অন এ লোন উইন্টার ইভিনিং, কোনো এক একাকী শীতের সন্ধ্যায়। হোয়েন দ্য ফ্রস্ট, যখন তুষারপাত। হ্যাজ রাফট এ সাইলেন্স, এক নীরবতা সৃষ্টি করে। ফ্রম দ্য স্টোভ দেয়ার শ্রিলস, চুলা থেকে ভেসে ওঠে উগ্র আওয়াজ। যেটা স্টোভ অর্থ আমরা চুল্লি, যে চুল্লি থেকে ভেসে ওঠে উগ্র আওয়াজ। দ্য ক্রিকেটস সং, তাই হলো ঝিঝি পোকার গান। ইন ওয়ার্ম ইনক্রিজিং অ্যাবা, এই ভেসে ওঠা, যেটা ইন ওয়ার্ম ইনক্রিজিং অ্যাবা, উষ্ণতায় ক্রমশ বাড়ছে। ওয়ার্ম অর্থ হচ্ছে উষ্ণতা, ইনক্রিজিং মানে ক্রমশ বাড়ছে। অ্যান্ড সিমস টু ওয়ান ইন ড্রাউজিনেস হাফ লস্ট, কোনো তন্দ্রাচ্ছন্ন অবচেতন মানুষের কাছে মনে হয়। দ্য গ্রাসহপার্স অ্যামং সাম গ্রাসি হিলস, ওটা ঘাস ফড়িংয়ের গান ভেসে আসছে। ওটা ঘাস ফড়িংয়ের গান ভেসে আসছে কোনো তৃণাবৃত পাহাড় থেকে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা কবিতাটা বুঝতে পারছ। আমি আশা করি এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আরও নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।